হ্যালো, মিশো থেকে আমি একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, তো সেটারই আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক কেমন এলো। তো প্যাকেজিং তো একেবারেই ভালো না, দেখো প্যাকেটটা ছিঁড়ে গেছে, গিয়ে জুয়েলারিটা আমার হাতে পুরো বেরিয়ে এসেছে। তো নেকলেসটা তো ভালোই ছিল, কিন্তু এই ইয়ারিংয়ের এই একটা স্টোন খুলে পড়ে গেছে। তো আমি এটা সেট করার চেষ্টা করলাম, কিন্তু ওটা তো সেট হওয়ারই নয়। তো আর কি করার, আমি তো এটা রিটার্ন করে দেবো। তো চলো, বাই।